হে ফ্রেন্ডস, আপনি রহস্যময় অনেক প্রাণী দেখেছেন, কিন্তু কখনো কি অলৌকিক ক্ষমতা সম্পন্ন কোনো প্রাণী দেখেছেন? এমন একটা প্রাণী আছে যারা নিজেদের আকার পরিবর্তন করে বিভিন্ন প্রাণীর রূপ নিতে পারে। আবার এমন কিছু মাছ রয়েছে যারা পানির ওপরে থাকা কীটপতঙ্গ শিকার করে খায়। কিছু প্রাণীর গতি আমাদের চোখের পলকের চেয়েও 50 গুণ শক্তিশালী। আপনি হয়তো এমন কোনো প্রাণী দেখেছেন যারা মুহূর্তে মুহূর্তে নিজেদের রং পাল্টাতে পারে। আবার এমন অনেক প্রাণী রয়েছে যারা অত্যন্ত উষ্ণতা সহ্য করেও বেঁচে থাকতে পারে। আবার এমনও অনেক অদ্ভুত প্রাণী রয়েছে যারা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা পরিবেশেও জীবনযাপন করতে পারে। প্রাণী জগতে রহস্যের শেষ নেই। এদের মধ্যে আপনি পর্তুগিজ ম্যানওয়ার্ড থেকে শুরু করে টার্ডিগ্রেডের মতো প্রাণীও দেখতে পাবেন। রহস্যময় প্রাণী টার্ডিগ্রেডের ব্যাপারে আপনি হয়তো নিশ্চয়ই জানেন। এই প্রাণীটি মোস্ট হার্মফুল কন্ডিশনেও বেঁচে থাকতে পারে। বিস্তারিত থাকছে ভিডিওতে। নতুন প্রহরের এই এপিসোডে আমি আজ এমন কিছু প্রাণী দেখাবো যেগুলির প্রত্যেকের রহস্যময় অথবা অলৌকিক কিছু নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। ভিডিওটি নিশ্চয়ই ইন্টারেস্টিং হতে চলেছে, আর ভিডিওটির শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। সো লেটস স্টার্ট দ্য ভিডিও। নতুন প্রহর। মিমি অক্টোপাস। আপনি নিশ্চয়ই জানেন গিরগিটি দরকারে নিজেদের রং বদলাতে পারে। এমনই একটা অক্টোপাস প্রজাতি রয়েছে যারাও গিরগিটির মতো নিজেদের রং বদলাতে পারে। আসলে এটি এতটাই আশ্চর্যের, এই প্রাণীটি অন্যান্য অনেক প্রাণীর আকারও নকল করতে পারে। শুনতে অদ্ভুত লাগলেও ব্যাপারটি সত্য। আর এরা এদের আকৃতি পরিবর্তন করে অন্য প্রাণীদের কাছে যায় এবং একসময় হঠাৎ শিকার করে। নিজেকে আক্রমণাত্মক পরিবেশ থেকে বাঁচানোর জন্য নিজেদের আকার এবং রং বদলাতে পারে এই অদ্ভুত প্রাণীটি। এই মিমি অক্টোপাসকে ইন্দোনেশিয়ার সমুদ্রে প্রথমে 1900 সালে আবিষ্কার করা হয়। ম্যান্টিস শ্রিম্প। এটিকে অনেকে প্রকৃতির আশ্চর্যময় দানবও বলে থাকেন, কারণ এটির বিশেষ কিছু বৈশিষ্ট্য খুবই আশ্চর্যজনক। এর সবচেয়ে বড় বিশেষত্ব এর চোখ, যা মানুষের চোখের চেয়েও কয়েক গুণ বেশি শক্তিশালী। আমরা কেবলমাত্র 400 থেকে 700 ন্যানোমিটার পর্যন্ত লাইট দেখতে পারি, কিন্তু এই প্রাণীটি ইউভি রশ্মির মতো লাইটকেও দেখতে পায়। এরা একই সময় একই সাথে দুটি ভিন্ন বস্তুকে স্পষ্ট দেখতে পারে। এটির আক্রমণ করার ধরনও অনেক আলাদা। এর পায়ের বেগ এবং শক্তি প্রচণ্ড। পা দিয়ে অন্য কোনো প্রাণীকে প্রচণ্ড আঘাত করায় অন্য প্রাণীরা সহজেই ঘায়েল হয়ে যায়। বিজ্ঞানীদের মতে এই প্রাণীটির পাঞ্চের ক্ষমতা একটা 0.22 ক্যালিভার বুলেটের সমান। এটির পাঞ্চের গতি আমাদের চোখের পলক ফেলার চেয়েও 50 গুণ বেশি। আর্চার ফিশ। এখন সব মাছ পানির মধ্যে থেকেই খাবার খায় এমনটি নয়। কিছু মাছ এমনও আছে যারা পানির ওপরের কীটপতঙ্গকেও শিকার করে। এমনই একটা মাছ হলো আর্চার ফিশ। প্রথমে মাছটি লুকিয়ে লুকিয়ে শিকারের কাছে যায়, তারপর নিজের মুখের ভেতর পানি ভর্তি করে। সেই পানিকে একটা সিরিঞ্জের মতো শিকারের ওপর নিশানা করে। শিকার এমন হঠাৎ আক্রমণের জন্য প্রস্তুত থাকে না, তাই নিজের নিয়ন্ত্রণ হারিয়ে পানির ওপর পড়ে যায়। তখন মাছটি দ্রুত পোকাটির ওপর ঝাঁপিয়ে পড়ে। সালফা ম্যাগিউর। এটি এমন একটা সামুদ্রিক প্রাণী যা খুবই আশ্চর্যজনক। এই প্রাণীটি পানির মতো একেবারে স্বচ্ছ। এর চলার ধরনও আলাদা। এই প্রাণীটির দিকে তাকালে এর দেহের ভিতর থাকা সকল অঙ্গ প্রত্যঙ্গ এবং হাড় দেখতে পারবেন। এই ধরনের ব্যাঙও পৃথিবীতে আছে, যাদেরকে গ্লাস ফ্রগ বলা হয়ে থাকে। এই প্রাণীটির দেহের ভিতরের সকল অর্গানও বাইরে থেকেই দেখতে পাওয়া যায়, যেমন আমরা কাচের জানালা থেকে সব কিছু দেখতে পাই। এদেরকে বেশিরভাগ সাউথ আফ্রিকাতে দেখা যায়। আর হ্যাঁ, যদি সুযোগ হয় আমি কিন্তু এই সালফা ম্যাগিউর বা গ্লাস ফিশটিকে খাওয়ার ট্রাই করব। আপনি কি এই মাছটি খাওয়ার প্রতি রুচিশীল? অবশ্যই কমেন্টে জানাবেন। এদের মধ্যে কোন অলৌকিক ক্ষমতার প্রাণীটি আপনার সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। থ্যাঙ্কস ফর ওয়াচিং। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এরকম নতুন নতুন সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমাদের আপলোড করা ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে সবার আগে। ইটস ইউর হোস্ট শুভ সাইনিং আউট।